আচ্ছা আপু, মানুষ চায় যে পড়াশোনা করে একদিন মানুষের মতো মানুষ হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বা বিভিন্ন ধরনের বিভিন্ন শখ থাকে। হ্যাঁ, আপনার শখটা কি ছিল? আমার শখ কি ছিল? আমার তেমন চাকরি বাকরি করব তেমন কোনো শখ আছিল না যে চাকরি বাকরি করব। তাও আমি সাভার কলেজে পড়ছি, সাভার চাকলাদার মহিলা কলেজে। ইন্টার সেকেন্ড ইয়ারে ছিলাম। তখন একটু সমস্যা হয়েছে, পরীক্ষা দিতে পারি না, কিন্তু ইচ্ছা আছে সামনের বছর আবার পরীক্ষা দিব। একটা অন্য কোনো একটা কাজ করবো। আমার ভাই নাই, আমার মা রে দেখতে হইব, মা বাবারে। আমরা দুই বোন। আচ্ছা, কিন্তু এই যে দেখতে হবে, হ্যাঁ, পরীক্ষা গ্রাজুয়েট কমপ্লিট করবেন ইচ্ছা হ্যাঁ, আছে, তাই ইচ্ছা তো? আছে। তো করে তখন কি আসলে চাকরির উদ্দেশ্যে গ্রাজুয়েট কমপ্লিট করবেন, না পড়াশোনা করে শিক্ষিত খামারি হবেন, কোনটা? পাশাপাশি সবই করব, যে চাকরি বাকরি যদি করতে চাই, আবার একটা ফার্মের ইচ্ছা আছে। তো তখন দুইটাই করব, যেটাতে উন্নতি হইব ইনশাল্লাহ ওইটার দিকেই যাব। তো কোনটাতে মানে বেশি মনোযোগ করবেন? বেশি মনোযোগ, যেহেতু মহিলা মানুষ, গ্রামের ইতে, শহরে না, আমরা গ্রামে। তো ওই বাড়িতে থাইকা একটু ফার্মের আছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি পর্বে। দর্শক, আমরা এখন এই পর্বে জানবো যে একজন আপকামিং খামারি, মানে খুব শখ তার খামার দেবেন, তো তার স্বামী প্রবাসী, তো তার এই শখটা কেন হলো সেই বিষয়টি আমরা জানবো। তো তার দেখতে পাচ্ছেন যে এই খামারের সাথেই থাকার ঘরের দরজা, তার মানে অনেক যত্ন করে কিন্তু গরু লালন পালন করা হয়। আমরা সেরকম একজন সম্ভাব্য খামারির সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? তো ভালো, আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। কি নাম? আমার নাম লিজামণি। আচ্ছা, এ কি বাবার বাড়ি নাকি? হ্যাঁ, বাবার বাড়ি। যে স্বামীর বাড়ি কোথায়? স্বামীর বাড়ি মুসুরি খোলা, কাছাকাছি। কাছাকাছি? হ্যাঁ, বেশিরভাগ কি বাবার বাড়িতে থাকা হয়? বাবার বাড়িতে থাকা হয়। কেন? স্বামী প্রবাসী, তো স্বামী এজন্য বাবার বাড়িতে থাকা হয়। ওই যে প্রবাসী। হ্যাঁ। আচ্ছা, আমি শুনলাম যে আপনি গরু খুব পছন্দ করেন, হ্যাঁ, তাই না? ছোটবেলা থেকে দেখি বাবা মা গরুর কাজ করে। তো আচ্ছা, ওইখান থেকে ইচ্ছা যে গরুর, নিজেও কিছু করব গরু দিয়ে আর কি। গরু নে- লালন পালন করতে চাই। এখন তো পরের বাড়ি চলে গেছেন, সে তো প্রবাসী। হ্যাঁ, তো আসলে মানে সে কি অ্যাকসেপ্ট করবে গরু লালন পালন করা? আমি বললে হয়তো করবে, অ্যাকসেপ্ট করবে। আপনি বললে করবে? হ্যাঁ, করবে। গরু পালার ইচ্ছাটা কেন? ইচ্ছা দেখতেছি, বাবা মা এইসব কইরা তো লাভবানই। যদি লাভবান না হতো তাহলে তো নিজেরও ইচ্ছা হইতো না। আসলে কি লাভবান হয়েছে? হ্যাঁ, লাভবান হইছে লস ইনশাল্লাহ। হয়তো, দুধের দাম কম, খাবারের দাম বেশি। লস হয় আবার লাভও। যদি না করে তাও খাবার দাবারের কি, ওদের আপনি নিজস্ব। আপনি বলেন যে বাবা ভাই আপনি গরু পালন দেখছেন, হ্যাঁ, আপনি দেখছি। কখনো পালন মানে দেখাশোনা করছেন? আমি দেখাশোনা করি, ছোটবেলা থেকেই দেখাশোনা করি। কেমন বাবা মা লাগে, কেমন লাগে? অনেকই ভালো লাগে। ভালো লাগে? ভয় করে হ্যাঁ, না? ভয় করে না, ছোটবেলাতে দেখতে দেখতে এখন ইয়ে হয়ে গেছি, ভয় আচ্ছা, করে না। এই যে মানে গরুকে গোসল করাচ্ছেন কখনো? হ্যাঁ, করাইছি। করাচ্ছেন? হ্যাঁ, করাইছি। আচ্ছা, তাহলে এখন কি ইচ্ছা যে খামার করবেন? হ্যাঁ, ইচ্ছা আছে। কবে প্রথমে নাগাদ? আসলে কিভাবে শুরু করবেন? প্রথমে কি আস্তে আস্তে একটু একটু করবো, আস্তে। এখন তো আর কিছু করা নাই, শ্বশুর বাড়িতে তেমন কিছু করা নাই। যদি স্বামী আসে তারপর আস্তে আস্তে একটু একটু মানে করবো। দুজনে মিলেই? হ্যাঁ, দুজনে মিলে। কি গরু দিয়ে শুরু করার ইচ্ছা আছে? গাভী দিয়েই করবো। গাভী দিয়ে? হ্যাঁ, আচ্ছা, শুরু করার আগে কোনো ট্রেনিং নেওয়ার প্রয়োজন আছে কিনা? প্রয়োজন আছে হয়তো। নিলে ভালো, অবশ্যই নিলে প্রশিক্ষণ যদি ভালো, আপনি নেন হ্যাঁ। তাহলে অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ, তো এই যে এইটা। আপনার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই গরু সম্পর্কে কি বলতে পারবেন কিছু? গরু সম্পর্কে তেমন কি বলতে পারবো এখন। মানে মানে এটা কত দায় ক- কিনছেন বা এখন কত লিটার দুধ হচ্ছে? অনেক ছোট থাকতে কিনছি। কত দিয়ে কিনছিলেন? তখন এটার সাথে আরো আরেকটা কিনছিল। হুম। দুইটা একসাথে কিনছিল 60,000 টাকা দিয়ে, তখন ছোট আছিল অনেক। এটা 4 বছর হয়ে গেছে এখন। দুইটা একসাথে 60,000 হ্যাঁ, টাকা? দুইটা একসাথে, তখন এটার আরেকটা আছিল এটার সাথে তখন। তো ছোট আপনার বাচ্চা ছিল। শুরুতে দেখতে পেলাম যে আপনি ঘর থেকে বের হয়েছিলেন খামারে। হ্যাঁ, এই যে এরকম একটা সুন্দর একটা সিস্টেম, এটা কেন করছেন? আমাদের তো গ্রাম গ্রাম এলাকা না এখন। মানে চোরের জন্য, হ্যাঁ, চোরের জন্য। যাতে চোরে চুরি করতে না পারে। চুরি করতে না সহজে পারে। যেন এখন আসতে আমগো পারে। একটা কোনো সমস্যা হয়ে গেলে একদম শেষ। আচ্ছা, এটা দিয়েই তো সবকিছু। এখন যদি এটা না থাকে তাহলে শেষ না। এই গরু জন্য দিয়েই এইদিকে সবকিছু? সেফটির জন্যই রাখা হয়েছে। গরু দিয়েই সবকিছু? গরু দিয়েই সবকিছু, কৃষিকাজ আছে ওইখান থেকে এটা দিয়া। আচ্ছা, আচ্ছা, তার মানে গরুতে লাভ আছে তাহলে? হ্যাঁ, লাভ আছে। লাভও আছে, লসও আছে। তো আপনার লস হওয়ার কারণ কি হতে পারে? লস হওয়ার কারণ এখন এই সময়টা লসের কারণ, কারণ খাবারের দামও বেশি, তারপর গরুর দুধের দাম কম। আচ্ছা, এই জন্য এখন একটু লসও হয়, লাভ তেমন নাই এখন। আচ্ছা,
এই যে খাবারের দাম বেশি, দুধের দাম কম, কিন্তু খাবারের দামটা কি সহনীয় পর্যায়ে নিজেরা খ্যাত করে কি এটা কমের মধ্যে নিজেরা করা যায় ক্ষেত কিনা? করে ওই ক্ষেতের মধ্যেও আবার এই একই দাম, ওই জায়গায় সার লাগতাছে, আর অন্য কত বিষ লাগতাছে, ওই দিক দিয়েও আবার দাম বেশি। ওই দিক দিয়েও দাম বেশি, হ্যাঁ। কিন্তু বিক্রি করতে গেলে কম বিক্রি হয়, করতে গেলে কম, কিনতে গেলেই বেশি। কিনতে গেলে বেশি। আচ্ছা, এটার জন্য দায়ী কারা? এটার জন্য দায়ী কারা? সরকারও কিছু আছে, নিজেরাও কিছু ভুল ত্রুটি আছে। আচ্ছা, নিজেদেরও ভুল ত্রুটি আছে, সরকারেরও আছে, হ্যাঁ, উভয়কেই করতে হবে। আচ্ছা, এই যে ধরেন যে গরু যদি লালন পালন করতে যান, তো ষাঁড় গরু ভালো না গাভী গরু ভালো হবে? আর দুইটাই ভালো, যে যেটা লালন পালন কইরা লাভবান হয়। আপনার কোনটাই? আমার গাভী ভালো লাগে। কেন? গাভী ভালো লাগে, নিজের ফার্মের দুধও থাকে, নিজে খাবার দাবারের ইও থাকে, আমার বাচ্চা পাওয়া যায়। বাচ্চাও পাওয়া যায়, ওইটাও বিক্রি করা যায়। তো আপনি বললেন যে আপনার এই যে স্বামী যে বিদেশে থাকে, সে দেশে আসলে আপনারা গরু পালন করবেন। হ্যাঁ, তো ভাইয়ের সাথে কথা হইছে এই ব্যাপারে? কথা হইছে। কি কথা হয়েছিল বলবেন? উনিও তো গ্রামেরই মানুষ, হুম। এখন উনি তো এখন প্রবাসে থাকে দেখে কি গ্রামেরই মানুষ, ওনারও ইচ্ছা, আমার যেহেতু ইচ্ছা ওনারও এই গরু পালন করব, কারণ দেশে এসে কি কাজ করব আর, এটা আছে নিজের হাতের কাজ আছে, ওইটাও করব। অনেকে তো বিদেশ থেকে দেশে আসে, আবার 1 মাস 2 মাস থেকে আবার চলে যায়। তো চইলা ভাইয়া যায়, কি- কিন্তু এক সময় না এক সময় দেশে একেবারে আইসা পড়তেই হইব, ওই জায়গায় তো আর এত সারা জীবন থাকা যাবে থাকা না। যাবে না। না, এই জন্য দেশে আসলে এরকম কিছু আছে চিন্তা আপনার কাছে ভাবনা। কি মনে হচ্ছে যে গরু পেলে কি সফল হতে পারবেন? হ্যাঁ, ইনশাল্লাহ সফল হইতে পারবো, কারণ ছোটবেলা থেকে দেখে আসতেছি, কোনো সমস্যা হইলে বাবা মা আছে, আচ্ছা, ওনারাও দেখা দেখবো। তো অনেক সময় দেখা গেছে আমরা যে মেয়ের বিয়ে দিলে দেখা গেছে একটা গরু উপহার দেয়, হ্যাঁ, বাবা বাড়ি থেকে, এরকম কি? এরকম চিন্তা ভাবনা নাই, কারণ বাবা মারটা থাক, আবার হাজবেন্ডের যদি না থাকে তখন দিব নি ওনারা। আচ্ছা। তো ভাইয়া কতদিন হলো গেছে বাইরে? 6 বছর। 6 বছর ছুটিতে আসে নাই? না, ছুটিতে আসে না। তো এই প্রতিবেদনের মাধ্যমে কিছু বলতে চান তাকে? কিছু বলতে চাই না, ওনার যখন ইচ্ছে কি, আমারও ইচ্ছা আছে আসার, কিন্তু ওনার তো এখনো পুরোপুরি সবকিছু সেপারেট করা হয় নাই, এখন হইলে ইনশাল্লাহ আইসা পড়বো। আচ্ছা, কোন দেশে আছে যেন? কাতার। কাতারে। হ্যাঁ। আচ্ছা, এখনো তাকে এমন কথা কোনো কথা বলা হয়নি, এরকম কিছু আছে? সব কথাই বলা হয়েছে। সব কথা বলা হয়েছে? হ্যাঁ। আচ্ছা, অবশ্যই তো আপনার এই প্রতিবেদনটা দেখবে সে, কারণ দেখবে। বিশ্বের বাংলা ভাষাভাষী সব মানুষই দেখবে। উম, তো এইটাই ওনারা একটাই কথা বলতে চায় যে সবসময় যেন আমার পাশে থাকে, আমারে সাপোর্ট করে, আমি যেটা আর কি আমি চাইতেছি যে ফার্ম করার, উনিও যেতে আমার এটা সাপোর্ট করে। আশা করি আপনার এই কথাটা সে অতি দ্রুতই শুনতে পাবে, এবং আমরাও আপনার হয়ে রিকোয়েস্ট করব যে আপনাকে সাপোর্ট করতে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।